দেশে ফের ঊর্ধ্বমুখী করোনা, সুপ্রিম কোর্টের 12 বিচারপতি করোনায় আক্রান্ত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওমানে প্রথমবারের মতো মারহাবা রেস্টুরেন্টে মিলছে বাংলাদেশের চিনিঘোড়া পোলাওর চাইলের তৈরি পুরান ঢাকার ঐতিহ্যবাহী স্পেশাল তেহারি, ভুনা খিচুড়ি, পান্তা ইলিশ, গরুর ভুড়ি ভুনা ও চট্টগ্রামের মেজবানি মাংস। আরও থাকছে সপ্তাহে 4 দিন মাটন কাচ্চি, উটের মাংস এবং বুকিং ভিত্তিতে বিয়েবাড়ির খাবার। তাই আর দেরি কেন, আজই চলে আসুন রুই হামরিয়ার মারহাবা রেস্টুরেন্টে অথবা অর্ডারের জন্য কল করুন 97992660 এই নম্বরে। কয়েকদিনের ভারী বর্ষণে ওমানে ফের আকস্মিক বন্যা দেখা দিয়েছে। ইতিমধ্যেই দেশটির বেশ কিছু ওয়াদি অঞ্চলে বন্যার খবর দিয়েছে দেশটির একাধিক জাতীয় গণমাধ্যম। আজ টাইমস অব ওমানের এক প্রতিবেদনে বলা হয়, ওমানের আল দাখিলিয়া প্রদেশে গত শুক্রবার ওয়াদি বাহলায় বন্যার প্রবল স্রোতে ভেসে যাওয়া 2 শিশুকে উদ্ধার করেছেন এক ব্যক্তি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে উক্ত 2 শিশুকে বাঁচানোর কারণে ইতিমধ্যেই প্রশংসায় ভাসছেন উক্ত ব্যক্তি। আলী বিন নাসের আল ওয়ার্দি নামে ওই ব্যক্তি ওমানি নাগরিক বলেন, আমি সবসময় চেয়েছিলাম যে কোনো উপায়ে হোক 2 শিশুকে আমার উদ্ধার করতে হবে। এজন্য তাদের সবসময় বলছিলাম কোনো ধরনের আতঙ্কিত না হওয়ার জন্য, তারা যেন বন্যা পানিতে ভেসে না যায়। সেজন্য আমি তাদের পাশের একটি পাম গাছের গুড়ি শক্ত করে ধরে রাখার অনুরোধ জানাই। তিনি আরো বলেন, শিশু 2টি পাম গাছটিকে শক্ত করে ধরে রেখেছিল। কিছুক্ষণের মধ্যেই আমি তাদের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছি এবং তাদের ভালোভাবে পারে নিয়ে আসতে পেরেছি। ভারী এবং মাঝারি বজ্রঝড়ের আল হাজার পর্বতমালা এবং আল হাজার পর্বতের আশপাশের এলাকায় আকস্মিক বন্যার দেখা দেয়। এছাড়াও আল দাখিলিয়া উত্তর এবং দক্ষিণ আশ-শারকিয়া এলাকার ওয়াদিগুলি বৃষ্টির পানিতে বন্যা দেখা দেয়। তাই সকল নাগরিকদের অবশ্যই বন্যার সময় ওয়াদি পারাপার না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। লুলু এক্সচেঞ্জের যে কোনো শাখা থেকে অ্যাকাউন্টে অথবা গোপন পিন নম্বরে দেশে টাকা পাঠান দ্রুত ও নিরাপদে। এছাড়াও ঝামেলামুক্ত এবং অতি সহজে মোবাইলের মাধ্যমে টাকা পাঠাতে আজই ডাউনলোড করুন লুলু মানি অ্যাপ। 16 বছরের প্রবাস জীবন শেষ করে আগামী 14 জুলাই বাড়ি ফেরার জন্য টিকিট কেটেছিলেন। তবে এবার বাক্সবন্দি হয়ে দেশে ফিরতে হচ্ছে হতভাগা এই প্রবাসীকে। সংসারে অভাব অনটনের কারণে 2006 সালে পাড়ি দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকায়। পরিবারকে দেখতে গিয়ে বিয়ে পর্যন্ত করেননি প্রবাসী। গত 25 জুন স্থানীয় সময় রাত 3টার দিকে দক্ষিণ আফ্রিকার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ ইস্টার্ন কেপের কুইন্সটাউনে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে ঘুমের মধ্যেই স্ট্রোক করে মারা যান মোহাম্মদ আমির খুসরু নামে 43 বছর বয়সী এই প্রবাসী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের দক্ষিণ ঘাটলা গ্রামের লতিফ মিস্ত্রির বাড়ির আব্দুস সোবহানের বড় ছেলে। নিহতের বাবা আব্দুস সোবহান গণমাধ্যমকে বলেন, আমার ছেলে 2006 সালে দক্ষিণ আফ্রিকায় যায়। 3 ছেলে আর 2 মেয়ের মধ্যে আমির খসরু সবার বড়। সে 16 বছর ধরে সে দেশে ছিল, বিয়েও করাতে পারিনি। এবার বাড়িতে আসার জন্য 14 জুলাইয়ের টিকিট কেটেছিল, কিন্তু আমার বাবা আর ফিরে এলো না। ঘুমের মধ্যে নাকি আমার ছেলে মারা গেছে। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন কাদিরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, আমির খসরু আমার স্কুল জীবনের বন্ধু। 14 তারিখের টিকিট কেটেছিল, 15 তারিখ তার বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু সে আর জীবিত আসতে পারলো না। তার মৃত্যুর খবর শুনে অনেক কষ্ট হচ্ছে। এদিকে কাদিরের এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। শেষবারের মতো প্রিয়জনের মুখটি দেখতে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কাদিরের পরিবার। দ্রুত তার মরদেহ দেশে পাঠাতে দূতাবাসের প্রতি অনুরোধ জানিয়েছেন তার পরিবার। দর্শক, ওমান থেকে নিজের মোবাইল দিয়ে পিন নম্বরে অ্যাকাউন্টে অথবা বিকাশ করুন ইউনিমনি অ্যাপের মাধ্যমে। সীমানা পেরিয়ে নিরাপদে এবং নিশ্চিন্তে আপনার রেমিটেন্স পৌঁছে যাবে প্রিয়জনের হাতে। অ্যাপটি ডাউনলোড করতে আপনার প্লে স্টোরে যেয়ে টাইপ করুন ইউনিমনি ওমান এবং রেজিস্ট্রেশন করে লগইন আইডির জন্য নক দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের একজন হজযাত্রী সৌদি আরবের মদিনায় ভিক্ষা করতে গিয়ে সেখানকার পুলিশের হাতে ধরা পড়েছেন। যদিও পরে তাকে বাংলাদেশ হজ মিশনের লোকজন মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনেন। এর পরিপ্রেক্ষিতে যে এজেন্সির মাধ্যমে ওই ব্যক্তি হজে গিয়েছিলেন সেই এজেন্সির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে বাংলাদেশ সরকার। সৌদি আরব গিয়ে ভিক্ষা করা ওই হজযাত্রীর নাম মতিয়ার রহমান। তার বাড়ি মেহেরপুরের গাংনীতে। তিনি রাজধানীর ধানসিঁড়ি ট্রাভেল এয়ার সার্ভিসের মাধ্যমে এবার হজে গেছেন। শনিবার ধানসিঁড়ি ট্রাভেল এয়ার সার্ভিসের মালিক মোহাম্মদ আল মামুনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়।
মন্ত্রণালয়। সূত্রে জানা গেছে, উক্ত হজযাত্রী নিজের ব্যাগ ছিনতাই হওয়ার নাটক করে ভিক্ষাবৃত্তি শুরু করেছিলেন। তার গ্রেপ্তার হওয়ায় মদিনা তথা সৌদিতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। উল্লেখ্য, সৌদি আরবে চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৮ জুলাই হজ অনুষ্ঠিত হবে। এবার সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর কোটা ৪,১১৫ জন। অন্যদিকে বেসরকারি ব্যবস্থাপনার কোটা ৫৫,৮৮৫ জন। সর্বশেষ শনিবার পর্যন্ত ১০৮টি ফ্লাইটে সৌদি আরব গেছেন ৩৮,৮৮৯ জন হজযাত্রী। ওমান থেকে শতভাগ নিরাপদ, আকর্ষণীয় রেট ও দ্রুততম সময়ে টাকা পাঠান পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জের মাধ্যমে, অথবা নিজের মোবাইল দিয়ে রেমিটেন্স পাঠাতে ডাউনলোড করুন পিকে রেমিটেন্স অ্যাপ। যে কোনো সেবার জন্য কল করুন +9689511290। ওমানের নাগরিক এবং প্রবাসীদের এই বছরের ঈদুল আজহার চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছে দেশটির ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। আগামী 29 জুন অর্থাৎ বুধবার সন্ধ্যায় ওমানের আকাশে জিলহজ মাসের চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির কোথাও জিলহজ মাসের চাঁদ দেখতে পেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। দেশে চলতি জুন মাসের শুরু থেকে করোনার সংক্রমণ ঊর্ধ্বমুখী। গতকাল রোববার সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় দেশে ১,৬৮০ জনের করোনা শনাক্ত হয়েছে। এ সময় করোনায় মৃত্যু হয়েছে ২ জনের। সংক্রমণের শুরু থেকে এখন পর্যন্ত দেশে ১৯,৬৫,১৭৩ জনের করোনা শনাক্ত হয়েছে। এর মধ্যে সুস্থ হয়েছেন ১৯,০৬,৬৮৮ জন আর মৃত্যু হয়েছে ২৯,১৪০ জনের। আজ সোমবার সকালে আদালতের কার্যক্রম শুরু হলে প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী বলেন, বর্তমানে ১২ জন বিচারপতি করোনায় আক্রান্ত। কোর্ট পরিচালনা কষ্টকর হয়ে যাচ্ছে। গতকাল বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ২৪ ঘন্টায় দেশে ১০,৭২৮ জনের নমুনা পরীক্ষা করা হয়। পরীক্ষার বিপরীতে রোগী শনাক্তের হার ১৫.৬৬। আগের দিন এ হার ছিল ১৫.০৭। প্রধান বিচারপতি আজ বলেন, পরিস্থিতি খারাপ হলে মনে হয় আবার ভার্চুয়াল আদালত পরিচালনা করতে হবে। এক্ষেত্রে আইনজীবীদের সহযোগিতার আহ্বান জানান তিনি। তখন অ্যাটর্নি জেনারেল AM আমিন উদ্দিন বলেন, আদালত পরিচালনায় সব ধরনের সহযোগিতা থাকবে। দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় সব ক্ষেত্রে মাস্ক পরা বাধ্যতামূলক করা, নো মাস্ক নো সার্ভিস নীতি প্রয়োগ সহ ৬ দফা ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে সরকারের করোনা সংক্রান্ত জাতীয় কারিগরি পরামর্শ কমিটি। পরামর্শের মধ্যে আরও রয়েছে স্বাস্থ্যবিধি মেনে চলা, সামাজিক দূরত্ব বজায় রাখা ও জনসমাগম বর্জন করা। ধর্মীয় প্রার্থনার স্থান যেমন মসজিদ, মন্দির, গির্জাতে সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। আগামীকালের বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।